নমস্কার বন্ধুরা, এখন আমি আলুর একটি রেসিপি করব। আলুর রেসিপিটি করতে লাগছে আলু, আমি এভাবে কেটে নিয়েছি। লাগছে টমেটো, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আলু, নুন, এরপরে দিচ্ছি হলুদ আর একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকনাটা